ড্রাগস ইউজড ইন কাফ, কাশি চিকিৎসায় ব্যবহৃত ওষুধসমূহ সম্পর্কে আজকের ক্লাসে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের ক্লাসে আমরা দেখব হোয়াট ইজ কাফ বা কাশি কাকে বলে, হোয়াট আর দ্য টাইপস অফ কাফ, কাশের ধরন বা কাশি কি কি ধরনের হয়ে থাকে সেই ধরনগুলো সম্পর্কে জানবো। হোয়াট আর দ্য ড্রাগস দ্যাট আর ইউজড ইন দ্য ট্রিটমেন্ট অফ কাফ, কাশি চিকিৎসায় কি কি ধরনের ওষুধ ব্যবহার করা হয় সেই ওষুধগুলো সম্পর্কে আমরা জানবো অ্যাকর্ডিং টু ক্লাসিফিকেশন, শ্রেণী বিভাগ আকারে। তারপর আমরা জানবো অ্যাকর্ডিং টু দ্য টাইপস অফ কাফ, কাশের ধরন অনুযায়ী হুইচ মেডিসিন ক্যান বি ইউজড ইন হুইচ কাফ, কোন ধরনের কাশিতে কোন ওষুধটা ব্যবহার করা হয়ে থাকে। এই বিষয়গুলো আমরা আজকের ক্লাসে জানার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। হোয়াট ইজ কাফ, কাশি কাকে বলে, বা আমরা যে দৈনন্দিন জীবনে যে কাশি প্রতিনিয়তই ফেস করি বিভিন্ন রোগ অবস্থায়, অথবা নর্মালি সকালবেলা ঘুম থেকে উঠলে, অথবা একটু বেশি কথা বললে, অথবা একটু পানি কম খেলে, রোগে অথবা রোগ ছাড়া, ইচ্ছায় অথবা অনিচ্ছায় যে কাশি আমরা প্রতিনিয়ত ফেস করে থাকি, সেই কাশিটা কাকে বলে ইন মেডিকেল সায়েন্স, মেডিকেল সায়েন্সে বা চিকিৎসা বিজ্ঞানে এটাকে কিভাবে সংজ্ঞায়িত করা হয় সেটা আমাদেরকে একটু জানা দরকার। প্রথমে আমরা দেখি হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ কাফ, কাশির সংজ্ঞা বা কাশি কাকে বলে। এখানে বলা হচ্ছে সাডেন অ্যান্ড নয়েজি এক্সপালশন অফ এয়ার। সাডেন মানে হচ্ছে হঠাৎ করে, এবং নয়েজি মানে হচ্ছে যেখানে নয়েজ থাকবে, নয়েজ মানে সশব্দে বের হওয়া, অথবা যেখানে ক্রাউডি থাকবে, প্রচুর ঝামেলা থাকবে, গ্যাঞ্জাম থাকবে, শব্দ থাকবে, এই জিনিসটাকে বলা হচ্ছে নয়েজি। সাডেন অ্যান্ড নয়েজি, হঠাৎ করে, এবং নয়েজি মানে শব্দ করে, সশব্দে, এক্সপেলশন অফ এয়ার, বায়ু বের হয়ে যাওয়া, ফ্রম লাংস ইজ নোন এজ কাফ, অর্থাৎ ফুসফুস থেকে সশব্দে বাতাস বের হয়ে যাওয়াকে কাশি বলা হয়। এখানে এক্সপালশন মানে কি? এক্সপালশন মানে বের হয়ে যাওয়া, মানে আমরা যে রেসপিরেটরি সিস্টেমে দেখেছিলাম ইনহেলেশন এবং এক্সহেলেশন। ইনহেলেশন মানে বায়ু বা বাতাস, এটা আমাদের ফুসফুসে প্রবেশ করানোকে বলা হচ্ছে। আর যে বায়ু বা বাতাসটা আমরা ফুসফুসে প্রবেশ করালাম, সেটা ইউজ করার পর কার্বন ডাই অক্সাইড সহ যেই বায়ুটা আমরা ফুসফুস থেকে বের করে দেই, সেই বায়ু বের হয়ে যাওয়াটাকে বলা হয় এক্সহেলেশন, এবং প্রবেশ করানোটাকে বলা হয় ইনহেলেশন, রাইট? কিন্তু এখানে দেখেন বলা হচ্ছে এক্সপালশন। এক্সপালশন কেন না বলতেছে এখানে? এক্সপালশন না বলে তো বলা যেত এক্সহেলেশন। তো এক্সহেলেশন ইনহেলেশন এটা স্বাভাবিক প্রসেস, স্বাভাবিক প্রসেস। নরমালি হচ্ছে মানুষ স্বাভাবিক গতিতে বাতাস ভিতরে টেনে নেয়, আবার আবার স্বাভাবিক ভাবে ছেড়ে দেয়। এখন মানুষ কিন্তু অনেক জোরে জোরে বাতাস টানে না, আবার জোরে জোরে শব্দ করে বের করে দেয় না। এক্সপালশন মানে যেটা সশব্দে এবং সাডেন করে হঠাৎ করে দ্রুত বের হয়ে যাচ্ছে, অর্থাৎ নিক্ষিপ্ত হচ্ছে। কোনো কিছু আমরা ছুঁড়ে ফেলে দেই যেরকম, নিক্ষেপ করি যেরকম, এই নিক্ষিপ্ত বা সশব্দে ছুঁড়ে ফেলা বা সশব্দে বের হয়ে যাওয়া হঠাৎ করে, এইটা বুঝাইতে এখানে এক্সপালশন ইউজ করা হয়েছে, এবং এক্সপালশন এইটা এক্সপ্লেইন করার জন্য পারফেক্ট একটা শব্দ। তাইলে সাডেন এন্ড নয়েজি এক্সপালশন অফ এয়ার, হঠাৎ করে সশব্দে বায়ু বা বাতাস ফুসফুস থেকে বের হয়ে আসলে এটাকে কাশি বলা হয়। এবং কাশির যে শব্দ সচরাচর আমরা এটা সম্পর্কে সবাই জানি, তাই না? এই শব্দটাই বলা হচ্ছে, এই শব্দটাকে বলা হচ্ছে নয়েজি, সাডেন এন্ড নয়েজি। নয়েজি মানে এই যে যে শব্দটা তৈরি হচ্ছে এটাই নয়েজ, এটা একটা নয়েজ। তারপর বলা হচ্ছে ইট মে বি ভলেন্টারি অর ইনভলেন্টারি, বলা হচ্ছে এটা হতে পারে ঐচ্ছিক অথবা অনৈচ্ছিক, মানে আমরা যদি চাই ইচ্ছায়ও কাশি দিতে পারি, অথবা রোগ অবস্থায় আমাদের ইচ্ছা ছাড়াও অনিচ্ছায়ও কাশি হয়ে থাকে। এখন আমি যদি চাই, আমি ইচ্ছা করলেই একটা কাশি দিতে পারি, তাই না? আপনিও চাইলে দিতে পারেন, আপনি ইচ্ছা করে কাশি কিন্তু প্রডিউস করতে পারবেন। অপরদিকে আমরা যখন চাই না, বিভিন্ন রোগ অবস্থায়, কমন কোল্ড, ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস, কোভিড-19, করোনা ভাইরাস, হ্যাঁ, ফুসফুসের বিভিন্ন ব্যাধি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া সহ আরো যত রোগ ব্যাধি আছে রেসপিরেটরি সিস্টেমের, এগুলোতে কি হয়? এগুলোতে হয় কাশি হয়। আর ওই যে কাশিটা, এই কাশিটা হবে ইনভলেন্টারি, মানে ইচ্ছায় না, এটা হচ্ছে যে অনিচ্ছায় বের হচ্ছে রোগ অবস্থার কারণে। তারপরে সব থেকে গুরুত্বপূর্ণ কথা কি বলতেছে, কাফ ইজ এ সিমটমস, এটা একটা লক্ষণ।
বাট নট এ ডিজিজ ইটসেলফ, এটা নিজে কোনো অসুস্থতা না। অর্থাৎ কাশি যেটা আমরা বলছি, এই কাশিটা নিজে নিজে কোনো অসুস্থতা না, এটা অনেকগুলো অসুস্থতার লক্ষণ মাত্র। যেমন আমরা বারবারই বলছি জ্বর, যেটা আমরা ফেস করি ডে টু ডে লাইফে, জ্বর বা ফিভার। এই ফিভারটা কি? ফিভারটা কখনোই কোনো স্পেসিফিক ডিজিজ না, এটা অনেক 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 মেন স্পেকট্রাম অফ ডিজিজের লক্ষণ মাত্র। ঠিক এরকম কাশিও একটা অনেকগুলো রোগের লক্ষণ মাত্র, এটা স্পেসিফিক কোনো ডিজিজ না। কাশি ইটসেলফ কোনো ডিজিজ না, ফিভার ইটসেলফ কোনো ডিজিজ না, অনেকগুলো রোগের লক্ষণ। ঠিক আছে, তাইলে কাশি কাকে বলে এটা আমরা বুঝলাম। কাশি হতে পারে ভলেন্টারি অথবা ইনভলেন্টারি, এবং কাশিটা হলো কোনো ধরনের স্পেসিফিক ডিজিজ না, এটা অনেকগুলো স্পেসিফিক ডিজিজের সিমটমস হতে পারে, এটা ইটসেলফ কোনো ডিজিজ না। ঠিক আছে, এখন প্রশ্ন হতে পারে যে স্যার কাশি তো অনেকগুলো রোগের লক্ষণ, এই লক্ষণটা কি কি রোগে হয়ে থাকে, সেই রোগগুলো তো বললেন না। হ্যাঁ, এটা আমরা জানবো, মেডিসিনে জানবো, কাশি যখন পড়াবো, কাশির ম্যানেজমেন্ট যখন পড়াবো, সেখানে আমরা এটা বিস্তারিত জানবো, কি কি কারণে, সম্ভাব্য কি কি কারণে কাশি হয়ে থাকে, সম্ভাব্য কারণগুলোর সাথে আরো কি কি অ্যাসোসিয়েটেড সিমটমস থাকতে পারে, এগুলো আমরা ডিটেইলি পড়াবো। এখন যেটা আমাদেরকে ফার্মাকোলজির ওষুধগুলো স্টাডি করতে হেল্প করবে, সেই জিনিসটা আগে পড়ি। হোয়াট আর দা টাইপস অফ কাফ, বা কাশির মৌলিক ধরন কতগুলো, এগুলো হচ্ছে বেসিক টাইপ, এছাড়াও আরো অনেক টাইপ আছে। এখানে বেসিক্যালি বা মৌলিকভাবে প্রধানত দুইটা ধরন আমরা এখানে মেনশন করেছি। একটা হচ্ছে নন প্রোডাক্টিভ, যার আরেকটা নাম ড্রাই কাফ, আর একটা হচ্ছে প্রোডাক্টিভ কাফ। তাইলে এখানে দুইটা ধরন, একটা হচ্ছে নন প্রোডাক্টিভ আর একটা প্রোডাক্টিভ। এই নন প্রোডাক্টিভ আর প্রোডাক্টিভ কি আবার, তাই না, এগুলো সম্পর্কে জানা দরকার। নন প্রোডাক্টিভ অথবা ড্রাই কাফ কি জিনিস? এই ধরনের কাশিতে, কাশের সাথে, এই যে কাশি হচ্ছে, এই কাশির সাথে কি হয়, কোনো ধরনের স্পুটাম অথবা মিউকাস অথবা ফ্লেম, এটা কিন্তু ফ্লেজেম না, আবার কেউ ফ্লেজেম বললেন না, PHLEGM, ফ্লেজেম না আবার বললেন না, এটা ফ্লেম। ঠিক আছে, এই ফ্লেম মানে যেটা শ্লেষ্মা, কাশের সাথে, কাশির সাথে অনেক সময় বের হয়ে আসে না, মুখ থেকে যেটা, ফুসফুস থেকে যেটা বের হয়ে আসে, শ্লেষ্মা বলি আমরা, মিউকাস, থকথকে, এটা হচ্ছে যে স্পুটামও বলা যাবে, মিউকাসও বলা যাবে, আবার ফ্লেমও বলা যাবে, তিনটাই সঠিক। ঠিক আছে, তবে আমাদের প্রচলিত বাংলাদেশে যেটা আছে, কাশি মানে আমরা জিজ্ঞেস করি, দেখবে অনেক ডাক্তাররাও বলে আপনার কাশির সাথে কফ বের হয়, কফ, কফ মানে তো কাশি, কফ আবার কি বের হবে, কফ তো বের হয়ে হচ্ছে বলে আপনাকে সার্চ। কাফ, COUGS, কাফ, এটাকে কয়েক ভাবে উচ্চারণ করা যায়। এর সঠিকভাবে ইংলিশ যে প্রোনাউন্সিয়েশন আছে, সেই প্রোনাউন্সিয়েশন অনুযায়ী উচ্চারণ করতে গেলে এটা হবে খাফ, COUGS, খাফ। এই কাফ যেটাকে বলছি, এই কাফটা আহ আর একটু মানে রাফলি অশুদ্ধ করে বলতে গেলে হয় কফ, কফ। ঠিক আছে, কফ। তো এই কফ মানে তো কাশি, কফ মানেই তো কাশি, কাশি বাংলা শব্দ, কফ হচ্ছে ইংলিশ শব্দ। আর কাশির সাথে যেটা বের হচ্ছে ওইটা তো আলাদা জিনিস, ওটা হচ্ছে স্পুটাম অথবা মিউকাস অথবা ফ্লেম। ঠিক আছে, অথবা আপনি বাংলায় বলেন শ্লেষ্মা। ঠিক আছে, তাহলে যেটা বের হয় এটা কিন্তু কফ না, এটা বের হয় হচ্ছে শ্লেষ্মা। এটা আমাদের বাংলাদেশের গ্রাম অঞ্চলে বহুল প্রচলিত একটা ভুল কথা। অনেক পল্লী চিকিৎসক আসলে জানেই না এই যেটা বের হয় কাশের সাথে, এই কাশির সাথে বের হওয়া ওই জিনিসটার নাম কি, এটা অনেকেই জানে না, অনেক পল্লী চিকিৎসক জানে না। তো বাই দ্য ওয়ে, তাহলে আমরা মনে রাখবো স্পুটাম অথবা মিউকাস অথবা ফ্লেম উৎপন্ন হয় না। যে সকল কাশিতে এই মিউকাস বা ফ্লেম বা স্পুটাম উৎপন্ন হয় না, তাদেরকে বলা হয় হচ্ছে নন প্রোডাক্টিভ কাফ, বা এটাকে শুষ্ক কাশি বা ড্রাই কাফও বলা হয়। মানে এখানে নন প্রোডাক্টিভ মানে, নন মানে না, প্রোডাক্টিভ মানে কিছু একটা উৎপন্ন হচ্ছে না। কি উৎপন্ন হচ্ছে না? স্পুটাম বা মিউকাস বা ফ্লেম, শ্লেষ্মা, যে কাশিটার সাথে শ্লেষ্মা উৎপন্ন হচ্ছে না, শুকনা কাশি, শুষ্ক কাশি, এটাকে বলা হচ্ছে নন প্রোডাক্টিভ বা ড্রাই কাফ। আশা করছি বুঝতে পেরেছেন। ঠিক তার বিপরীতটাই হচ্ছে প্রোডাক্টিভ কাফ, যেই কাফটা কি প্রোডাকশন করে, স্পুটাম অথবা মিউকাস অথবা ফ্লেম প্রোডাকশন করে, সেই জিনিসটাকে, সেই কাশিটাকে বলা হচ্ছে প্রোডাক্টিভ কাফ। তাইলে যে কাশিটা কিছু একটা প্রোডাকশন করে, কি প্রোডাকশন করে, স্পুটাম, মিউকাস অথবা ফ্লেম, এরকম কিছু প্রোডাকশন করলে এটাকে বলা হবে প্রোডাক্টিভ কাফ। প্রোডাকশন মানে উৎপন্ন করা। ঠিক আছে, যে কাশিটার সাথে এই শ্লেষ্মা উৎপন্ন হবে, অর্থাৎ কাশির সাথে গ্রামাঞ্চলের ভাষা অনুযায়ী, প্রচলিত ভুল ভাষা অনুযায়ী বলা যেতে পারে এরকম যে, যে কাশির সাথে
কফ বের হয় সেই কাশিকে বলা হয় প্রোডাক্টিভ কাফ। কিন্তু এই কথাটা ভুল। সঠিক কথা হচ্ছে যেই কাশি বা যেই কাফের সাথে বা যেই কফের সাথে স্পুটাম বা শ্লেষ্মা বের হয় বা মিউকাস বা ফ্লেম বের হয় সেটাকে বলা হবে প্রোডাক্টিভ কাফ। তাহলে কাশির এই দুটি হচ্ছে যে মৌলিক ধরন, এছাড়াও আরো অনেক ধরন থাকতে পারে। চেস্ট স্পেশালিস্টরা আরো অনেক ধরনের কাশি তারা জানে, পড়ে এবং ক্লিনিক্যাল ফিল্ডে এগুলো খেয়াল রাখে। কিন্তু মৌলিকভাবে আমাদের এই যে সমস্ত ড্রাগ আমরা কাশি সিমটমটা ট্রিট করতে ব্যবহার করি, সেই সিমটমটা জন্য যে ওষুধগুলো ব্যবহার করা হচ্ছে সেই ওষুধগুলো সম্পর্কে জানতে আমাদের এই মৌলিক দুইটা ক্লাসিফিকেশন বা দুইটা টাইপ কাশির জানলেই চলবে। ঠিক আছে, এই দুইটা টাইপ আশা করছি আপনারা জানবেন, হোপফুলি ইনশাআল্লাহ মুখস্থ রাখবেন। এবার আমরা দেখি যে হোয়াট আর দ্য ড্রাগস দ্যাট আর ইউজ টু ট্রিট কাফ, অর্থাৎ কাশি চিকিৎসায় কি কি ঔষধ ব্যবহার করা হয়। সুন্দর, সহজ, বোধগম্য ও সাবলীলভাবে সম্পূর্ণ বাংলা ভাষায় রচিত 8টি বইয়ের একটি চমৎকার প্যাকেজ, যা পল্লী চিকিৎসক সহ অন্যান্য আন্ডারগ্র্যাজুয়েট মেডিকেল স্টুডেন্ট এবং প্রফেশনালসদেরকে অত্যন্ত সহযোগিতা করবে বলে আমি মনে করছি। এই 8টি বইয়ের প্যাকেজের মধ্যে থাকছে অ্যানাটমি ফিজিওলজি, প্যাথোলজি, ফার্মাকোলজি, গাইনোকোলজি এন্ড অবস্টেট্রিক্স, শিশু রোগ চিকিৎসা, সার্জারি ও নাক কান গলা, কমিউনিটি মেডিসিন এবং সর্বশেষ মেডিসিন। এই 8টি বইয়ের চমৎকার প্যাকেজটি আমি মনে করি প্রত্যেক আন্ডারগ্র্যাজুয়েট মেডিকেল স্টুডেন্ট এবং প্রফেশনালসদের সংগ্রহে থাকা উচিত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই 8টি বইয়ের প্যাকেজ অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করতে পারেন, অথবা সরাসরি কল করতে পারেন, অথবা ভিজিট করুন ফেসবুক পেজ mediponna.com। কাশি চিকিৎসা এখানে আমরা 4টা শ্রেণী লিখলাম, 1 2 3 4। 4টা শ্রেণীর মধ্যে প্রথম শ্রেণীটা হচ্ছে যে অ্যান্টিটাসিভ অর কাফ সাপ্রেসেন্ট। দেখেন, অ্যান্টিটাসিভ, অ্যান্টি মানে বিরুদ্ধে, টাসিভ মানে হচ্ছে রিলেটেড টু কাফ। কাশি যেটাকে বলছি আমরা বা কাফ যেটাকে বলছি, কাফের আরেকটা মানে হচ্ছে টসিভ বা টাসিভ। এই অ্যান্টিটাসিভ মানে যেগুলো সরাসরি কাশটাকে বন্ধ করে। আরেকটা শব্দ কি বলা হচ্ছে, অর কাফ সাপ্রেসেন্ট। কাফ সাপ্রেসেন্ট, এখানে সাপ্রেস শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু চাপ দিয়ে ধরে রাখা, জোর করে বন্ধ করা, এরকম অর্থে বোঝায় আর কি। তাহলে জোর করে কোনো ঔষধ যদি কাশিটাকে দমায় রাখে, চেপে রাখে, ধরে রাখে, তাইলে সেটার নাম হবে সাপ্রেসেন্ট। অর্থাৎ যেটা যে এই কাজটা করে, সাপ্রেস করে রাখে যে, তাকে বলা হয় সাপ্রেসেন্ট। তো যেই ঔষধগুলোকে কাশিকে এরকম জোর করে সাপ্রেস করে রাখে, সেই কাশিগুলো থেরাপিউটিক ক্লাস বা স্পেসিফিক্যালি থেরাপিউটিক, নির্দিষ্ট করে থেরাপিউটিক ক্লাস হচ্ছে অ্যান্টিটাসিভ অথবা কাফ সাপ্রেসেন্টস। এই কাফ সাপ্রেসেন্ট ড্রাগগুলোর অন্তর্ভুক্ত কি কি আছে? এই দুইটাকে বলা হচ্ছে নার্কোটিক ড্রাগ। আপনাদের মনে পড়ছে কিনা কোথায় এই ওষুধগুলো পড়েছেন? অ্যানালজেসিক ড্রাগে। নার্কোটিক এবং নন নার্কোটিক ড্রাগ বা অপিওয়েড, নন অপিওয়েড ড্রাগগুলো আমরা যেখানে পড়িয়েছিলাম সেখানে এই অপিওয়েড অথবা নার্কোটিকের অন্তর্ভুক্ত দুটি ছিল, আরো ছিল এর মধ্যে মেথাডন, কোডেন, এই দুইটা উল্লেখ করা হলো এখানে। এই মেথাডন এবং কোডেন এগুলো নার্কোটিক ড্রাগ বা অপিওয়েড ড্রাগ, যেগুলো সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে ডিপ্রেশন তৈরি করে, পাশাপাশি কাশি রিডিউস করে। 3 নাম্বার ওষুধ হচ্ছে ডেক্সট্রোম্যাথোরফ্যান। এটা কিন্তু আবার নার্কোটিক না, নন নার্কোটিক একটা ড্রাগ, যেটা ওভারডোজে কেবলমাত্র সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে প্রভাবিত করে। এটাকে বলা হয় অ্যান্টিটাসিভ বা কফ সাপ্রেসেন্ট একটা ড্রাগ। এটা নার্কোটিক না, এটা নন নার্কোটিক ড্রাগ, ডেক্সট্রোম্যাথোরফ্যান। তারপর ক্লোরফেনিরামিন, অ্যান্টিহিস্টামিন। এই অ্যান্টিহিস্টামিনটা কাশি রিডিউস করতে, ড্রাই কাফ গুলো একটু পর আমরা দেখব, এই কাশি রিডিউস করতে সহযোগিতা করে। তারপরে বলতেছে ডাইফেনহাইড্রামিন, এটাও একটা অ্যান্টিহিস্টামিন। এই অ্যান্টিহিস্টামিনটাও কাশি বন্ধ করতে সহযোগিতা করে বা কাশি বন্ধ করতে এই ওষুধ ব্যবহার করা হয়। তারপর ট্রাইপ্রলিডিন হাইড্রোক্লোরাইড, এটাও হচ্ছে কাশি বন্ধ করতে ব্যবহার করা হয়, তবে এটা অ্যালং ব্যবহার করা হয় না, এটা বিভিন্ন কম্বিনেশন প্রিপারেশনে ব্যবহার করা হয়। কম্বিনেশন ড্রাগগুলোর মধ্যে থাকে ট্রাইপ্রলিডিন হাইড্রোক্লোরাইড। এছাড়া বিউটামিরেট সাইট্রেট, এটাও হচ্ছে ড্রাই কফ বা যে নন প্রোডাক্টিভ কাফ চিকিৎসা করতে ব্যবহার করা হয়, এটা একটু পর আমরা দেখতেছি। ঠিক আছে, তাহলে এইগুলাকে বিউটামিরেট সাইট্রেট সহ উপরের এগুলোকে কি বলা হচ্ছে? অ্যান্টিটাসিভ অথবা কফ সাপ্রেসেন্ট। আর কি আছে এরকম এই কফ সাপ্রেসেন্টের অন্তর্ভুক্ত? বিভিন্ন ধরনের কাফ লজেন্স, বাজারে আমরা ওই যে কাশি চকলেট বলি না, যে কাশি ফার্মেসিতে পাওয়া যায়, এগুলো কাফ লজেন্স, এগুলো হচ্ছে এক ধরনের কাফ সাপ্রেসেন্ট।
এছাড়া ইউক্যালিপটাস, এটাও কাশি রিডিউস করতে, কাশি বন্ধ করতে, জোর করে দমিয়ে রাখতে সহযোগিতা করে। তার মানে এইখানে আমরা যতগুলো ওষুধ পড়লাম, এই ওষুধ সবগুলো কোন থেরাপিউটিক ক্লাসের অন্তর্ভুক্ত? অ্যান্টিটাসিভ অথবা কাফ সাপ্রেসেন্ট এর অন্তর্ভুক্ত, ঠিক আছে। আর এই ওষুধগুলো কি করে? সবগুলো ওষুধ যদি ব্যবহার করা হয়, এগুলো জোর করে কাশি বন্ধ করে রাখে, অর্থাৎ জোর করে কাশিকে সাপ্রেস করে রাখে। আর উপরের দুইটা হচ্ছে নার্কোসিস তৈরি করবে, নিচের গুলো কোনো ধরনের নার্কোসিস তৈরি করবে না। নিচের গুলোর মধ্যে আছে কিছু সরাসরি অ্যান্টিহিস্টামিন আর কিছু সরাসরি কফ অ্যান্টিটাসিভের আওতাধীন, ঠিক আছে। অ্যান্টিটাসিভের সরাসরি অ্যান্টি, যেমন বিউটামিনেট সাইট্রেট, এটা সরাসরি অ্যান্টিটাসিভের আওতাধীন। ডেক্সট্রোমেথরফেন, এটাও অ্যান্টিটাসিভের আওতাধীন। আর অ্যান্টিহিস্টামিন যেগুলো মেনশন করলাম, ক্লোরফেনিরামিন, তারপর ডাইফেনহাইড্রামিন, ট্রাইপলিডিন হাইড্রোক্লোরাইড, এগুলো হচ্ছে যে অ্যান্টিহিস্টামিনিক ইফেক্ট দেওয়ার পাশাপাশি কফটাকেও সাপ্রেস করতে সহযোগিতা করে, ঠিক আছে। এরপরের কি ওষুধ? এরপরের ওষুধের মধ্যে থেরাপিউটিক ক্লাসে আমরা দেখতে পাচ্ছি এক্সপিকটুরেন্টস। দেখেন, যেই ওষুধগুলো এক্সপিকটুরেন্ট করে, এক্সপিক, EXPEC2 PO, এক্সপিকটু, এক্সপিকটু মানে কোনো কিছু বের করে নিয়ে আসা, কোনো কিছু বের করে নিয়ে আসা। আর র্যান্ট মানে যেগুলো বের করে নিয়ে আসে, অর্থাৎ ফুসফুস থেকে যদি, যে প্রচলিত ভুল শব্দ যেটা কফ, বা সঠিক শব্দ স্পুটাম, মিউকাস, ফ্লেম, এটা যদি বের করে নিয়ে আসে, অর্থাৎ কাশির কারণ যদি হয়ে থাকে এই প্রোডাক্টিভিটি, যে শ্লেষ্মা, মিউকাস, অথবা এটার সাথে আরো ফরেন সাবস্টেন্স, মাইক্রো অর্গানিজম, এগুলোকে বের করে নিয়ে আসতে সহযোগিতা করে হচ্ছে এই এক্সপিকটুরেন্টস, যেই ওষুধগুলো ওই ফুসফুসের ভিতরে থাকা শ্লেষ্মা গুলোকে বের করে নিয়ে আসে, এগুলো হচ্ছে এই বলা হয়, এগুলোকে বলা হয় এক্সপিকটুরেন্ট। এগুলো সরাসরি কি? এগুলো সরাসরি কফ সাপ্রেসেন্ট না। এখানে আমরা যেমনটা দেখেছিলাম, এগুলো জোর করে কাশি বন্ধ করে, এখানে কিন্তু জোর করে কাশি বন্ধ করবে না। কাশির সাথে যে বের হচ্ছে প্রোডাকশনটা, যে স্পুটামটা, সেই স্পুটাম গুলোকে কাশির সাথে বের করে নিয়ে আসবে, ফলশ্রুতিতে আস্তে আস্তে কাশিও ভালো হয়ে যাবে। এই এক্সপিকটুরেন্টের অন্তর্ভুক্ত তিনটা ওষুধ এখানে মেনশন করা হয়েছে। একটা গয়াফেনাসিন, এই গয়াফেনাসিন যেটা, এটা হচ্ছে যে এক্সপিকটুরেন্ট হিসেবে ব্যবহার করা হয়, মানে ফুসফুসের ভিতরটা যে মিউকাস, শ্লেষ্মা, ফ্লেম এগুলো দিয়ে ভরে আছে, এগুলো ক্লিয়ার করতে ব্যবহার করা হয়। এছাড়া অ্যামব্রক্সল এবং ব্রোমহ্যাক্সিন হাইড্রোক্লোরাইড, এই দুইটাও এক্সপিকটুরেন্ট হিসেবে গণ্য। তবে এগুলোর আরো দুইটা কাজ আছে, এগুলোকে মিউকোলাইটিক এজেন্টও বলা হয়। যেমনটা এখানে বলা হচ্ছে মিউকোলাইটিক্স, যেগুলো মিউকোলাইটিক্স কাদেরকে বলা হয়? যেগুলা ওই শ্লেষ্মাটাকে, স্পুটামটাকে অথবা ফ্লেমটাকে কি করে? ব্রেক আপ করে, ভেঙে এটাকে আরো পাতলা করে, আরো ছোট করে, আরো থকথকে করে, ফলশ্রুতিতে এই ফুসফুস দিয়ে বের হয়ে আসতে সহযোগিতা হয় কাশির সাথে। তার মানে যে ওষুধগুলো, তা মানে প্রচলিত ভুল শব্দ যেটা কফ, এবং সঠিক শব্দ স্পুটাম বা ফ্লেম বা শ্লেষ্মা, এটাকে ভাঙে, ব্রেক আপ করে এবং খুব সহজে ফুসফুস কাশির মাধ্যমে বের করে দেয়, সেগুলোকে বলা হয় মিউকোলাইটিক্স। এই মিউকোলাইটিক্স ইফেক্ট এক্সপিকটুরেন্টের মধ্যে অ্যামব্রক্সল এবং ব্রোমহ্যাক্সিন হাইড্রোক্লোরাইডেও আছে। এই অ্যামব্রক্সলের থেরাপিউটিক ক্লাস খেয়াল করে দেখবেন, একই সাথে লেখা থাকে এক্সপিকটুরেন্ট এন্ড মিউকোলাইটিক্স, মানে এটা এক্সপিকটুরেন্টও করবে, আবার হচ্ছে মিউকাসটাকে ভাঙবেও, ব্রেকআপও করবে, পাতলাও করবে। একই সাথে ব্রোমহ্যাক্সিন হাইড্রোক্লোরাইডের ক্ষেত্রেও লেখা থাকবে এগুলো এক্সপিকটুরেন্ট এবং হচ্ছে মিউকোলাইটিক্স, দুইটা ফাংশনই দেয়। তো শুধু মিউকোলাইটিক্স, এক্সপিকটুরেন্ট না, মিউকোলাইটিক্স এর অন্তর্ভুক্ত অ্যাসিটাইল সিস্টিন এবং হচ্ছে মিথাইল সিস্টিন। এই মিথাইল সিস্টিন অতটা পাওয়া যাবে না বাংলাদেশে, অ্যাসিটাইল সিস্টিনটা বাংলাদেশে প্রচলিত আছে, বিভিন্ন ধরনের ডিজিজ কন্ডিশনে এটা ব্যবহার করা হয়। আপনাদের কাজ হচ্ছে মুখস্থ করা, খালি মুখস্থ করা এখানে, ঠিক আছে, এই পর্যায়ে। আর চতুর্থ যে শ্রেণীটা, সেটা হচ্ছে কম্বিনেশন কাফ প্রিপারেশন, কাশির ওষুধ কম্বিনেশন। এই কম্বিনেশনের মধ্যে কি থাকতে পারে? ধরেন এখান থেকে উপরে যেগুলো আমরা পড়ছিলাম অ্যান্টিটাসিভ, এখান থেকে একটা অ্যান্টিহিস্টামিন থাকতে পারে, আবার ডেক্সট্রোমেথরফেনও থাকতে পারে, ঠিক আছে। এরপরে আবার হচ্ছে যে গয়ফেনাসিন থাকতে পারে, এরকম মানে কম্বিনেশন, একাধিক, এই ওষুধগুলোর মধ্যে যে কোনো একাধিক, দুইটা, তিনটা, চারটা মিলে কোনো কাফ প্রিপারেশন যদি তৈরি হয়, কাশির ওষুধ যদি তৈরি হয়, সেটাকে কম্বিনেশন কাফ প্রিপারেশন বলা হয়, বা কম্বিনেশন কাফ মেডিসিন বলা হয়, ঠিক আছে। তো এই কম্বিনেশন আমাদের বাংলাদেশে অনেকগুলো আছে। নেক্সট ক্লাসে কয়েকটা কম্বিনেশন নিয়ে আমরা স্পেসিফিক্যালি পড়িয়ে দিব, এতে করে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে। তো এখানে কি করবেন, এখানে এই শ্রেণী বিভাগটা
ভালো করে মুখস্থ করে ফেলবেন, চোখ বুঝে মুখস্থ করা, আর কোনো কাজ না এখানে, ঠিক আছে, চোখ বুঝে মুখস্থ করা। এরপরে আমরা দেখি যে একটু আগে আমরা যে টাইপস গুলো পড়লাম, তাই না, একটু আগে যে টাইপস গুলো পড়ছি, কাশির টাইপস, কাশির ধরন, একটা ছিল নন প্রোডাক্টিভ, অপরটা ছিল প্রোডাক্টিভ। যেটা নন প্রোডাক্টিভ এটাকে আমরা ড্রাই কাফু বলেছিলাম। এই দুই ধরনের কাশিতে এই আগের স্লাইডে যে ওষুধগুলো পড়লাম আমরা, এই ওষুধগুলোর মধ্যে, এগুলো তো একাডেমিক্যালি মুখস্থ করে ফেলতে হবে, একাডেমিক স্টাডি, এই একাডেমিক এই ওষুধগুলোর মধ্যে কোনগুলো ক্লিনিক্যাল ফিল্ডে অ্যাপ্লাই করা হয় অ্যাকর্ডিং টু দা, বেসড অন দা টাইপস অফ কাফ, কাশির ধরন অনুযায়ী কোনটাতে, কোন ধরনের কাশিতে কোন ধরনের ওষুধ ব্যবহার করা হয়, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। যেমন নন প্রোডাক্টিভ কাফ বা ড্রাই কাফ বা শুষ্ক কাশি, যেখানে হচ্ছে কোনো ধরনের স্পুটাম, ফ্লেম বা মিউকাস সিক্রেশন হয় না, প্রোডাকশন হয় না, সেই ধরনের কাশিতে কি ওষুধগুলো ব্যবহার করা হয়, ওই যে অ্যান্টিটাসিভের অন্তর্ভুক্ত যে ওষুধগুলো আমরা আগে স্লাইডে পড়েছিলাম, অ্যান্টিটাসিভের অন্তর্ভুক্ত, এর অন্তর্ভুক্ত যে ওষুধগুলো আমরা পড়েছিলাম, তন্মধ্যে কিছু কিছু সিলেক্টিভ মেডিকেশন খুব বেশি ব্যাপক ইউজ হয়। এর মধ্যে ডেক্সট্রোম্যাথরফেন, বিউটামিনেট সাইট্রেট, ডাইপেনহাইড্রামিন, তারপর ট্রাইপ্রলিডিন, এগুলো ব্যবহার করা হয়। ডেক্সট্রোম্যাথরফেন, বিউটামিনেট সাইট্রেট শুধু একা অ্যালং পাওয়া যায়, বাকিগুলো কম্বিনেশন, খালি অ্যালং এ ব্যবহার করা হয় না, কম্বিনেশন। তাহলে বিউটামিনেট সাইট্রেট যেটা, এটা হচ্ছে যে অ্যালং, মানে একা একা শুধু এই জেনেরিকের মধ্যে কোনো কম্বিনেশন না। বাকি এই যে তিনটা মেনশন করলাম, একটা হচ্ছে কি ডেক্সট্রোম্যাথরফান, তারপর ডাইফেনহাইড্রামিন, ট্রাইপ্রলিডিন, এগুলো কম্বিনেশন আকারে পাওয়া যায়, বিভিন্ন ধরনের কম্বিনেশন আকারে পাওয়া যায়। এই ওষুধগুলো ড্রাই কাফ চিকিৎসায় বা শুষ্ক কাশি চিকিৎসায় ক্লিনিক্যাল ফিল্ডে অ্যাপ্লাই করা হয়, ব্যাপকভাবে অ্যাপ্লাই করা হয়, এটা মুখস্থ করে ফেলবেন, গুরুত্বপূর্ণ পড়া। আর দ্বিতীয় ধরন যেটা প্রোডাক্টিভ কাফ, বা যেই কাশিতে শ্লেষ্মা বা স্পুটাম প্রডিউস হয়, সেই কাশিগুলো, সেই ধরনের কাশি চিকিৎসায় নিচের ওষুধগুলো ব্যবহার করা হয়। কি কি এর মধ্যে, অ্যামব্রক্সল আছে, ব্রোমহেক্সিন আছে, অ্যাসিটাইলসিস্টেইন আছে, ঠিক আছে, এগুলো হচ্ছে যে এই প্রোডাক্টিভ কাফে ব্যবহার করা হয়। এই তিনটা মুখস্থ করে ফেলুন। এছাড়া গোয়াফেনাসিনও ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে, তবে মোস্ট কমন এই তিনটা। এই স্লাইডটা ভালো করে মুখস্থ করে ফেলবেন। তারপর কি করব আমরা নেক্সট ক্লাসে হচ্ছে যে ক্লিনিক্যাল ফিল্ডে ইমপ্লিমেন্টাল কিছু ডিসকাশন করব। এর যতগুলো কাশির ওষুধ আমরা ডিসকাস করেছি, আগের স্লাইডে যে কাশির ওষুধগুলো বলেছিলাম, এই গুরুত্বপূর্ণ কাশির ওষুধগুলো সম্পর্কে আরো ডিটেইলে বিস্তারিত প্র্যাকটিস ক্লাসে ইমপ্লিমেন্টাল ডিসকাশন আকারে আপনাদের প্রায়োগিক সহায়ক আলোচনা হিসেবে আমরা এটা আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকের ক্লাসে যা তথ্য দেওয়া হলো সেই তথ্যগুলো মুখস্থ করেন, জাস্ট দ্যাটস ইট। হ্যাঁ, আমাদের অনলাইন মেডিকেল স্কুলে ভর্তি হতে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি যদি হয়ে থাকেন আন্ডার গ্রাজুয়েট মেডিকেল পার্সোনেল অথবা আন্ডার গ্রাজুয়েট মেডিকেল স্টুডেন্ট, আপনার নলেজকে আরো বেশি নারিশড করতে বিভিন্ন ধরনের ট্রেনিং কোর্সে, প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে আমাদের এই অনলাইন মেডিকেল স্কুলে ভর্তি হতে পারেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।